রাকিব, আপনারা দেখছেন বার্ডস কলোনি চ্যানেল। তো প্রত্যেকবারের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর গত পরশুদিন আমি একজোড়া ঘুঘু আর একজোড়া বাজিকার পাখি কিনছি। তো কেনার সময় কোনো ভিডিও করতে পারি নাই, কিন্তু কিছু কিছু ভিডিও করছি, ওগুলো আমি ভিডিওর মাঝখানে দিয়ে দেবো। আর কথা না বাড়িয়ে চলেন, তো আমরা দেখে আসি আমাদের বাজিকার পাখি আর ঘুঘুকে। ভিউয়ার্স, তো আমি এই জায়গা থেকে একজোড়া পাখি আর একজোড়া ঘুঘু নিছি। তো আমি হঠাৎ করে গেছিলাম বাজারে, তো বাজারে যে আমার পছন্দ হয়েছে তো আমি ওখান থেকে নিয়ে এসেছি। তো ভিডিও করার কোনো সুযোগ পাই নাই আর আপনাদের দেখাইতে পারি নাই। তো আমি কিছু কিছু শর্ট ভিডিও নিছি, ওইটা আপনাদের দেখাইতেছি, তো দেখেন। আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, কথাটা হলো, তো আমি যখন পাখি কিনতে গেছি তখন আমি দেখছি কয়েকটা ফিশ দেখে এসেছি। তো আমার অ্যাকোয়ারিয়ামের জন্য অনেক সুন্দর হবে, তো ছোট ছোট সাইজের দেখছি, আবার বড় সাইজের দেখছি। তো আমি চাইতেছি যে এই জায়গায় ছোট ছোট ফিশ রাখবো, আর আমি এই বড় অ্যাকোয়ারিয়ামটা ঠিক করে এই জায়গায় আমি বড় বড় মাছ রাখবো। ইনশাআল্লাহ এটা ফিউচারে হবে। তো আসেন পাখি দেখে আসি। একটা জিনিস দেখাবো আপনাদের, একটু কাউসার ভাই একটু লক্ষ্য করো ওইদিকে দেখেন। এটা আমি তৈরি করছি নিজে। এটা আমার বাসায় ফ্রেম ছিল, তো এই ফ্রেম দিয়ে আমি খাঁচাটা বানাইছি। তো এটা পুরো কমপ্লিট, দরজা একটা লাগিয়েছি আর একটা লাগানো বাদ আছে, কারণ আমি চাইতেছি যে এটা প্রথমে নেট লাগাবো, নেটটা লাগানোর পরে আমি এটা আরেকটা দরজা দিবার চাইতেছি। তো এটা নেট আরেকটু পরে আমি এটা নেট আনতে যাবো। তো ওই সময় আপনাদের ভিডিও করে দেখাবো যে কোথা থেকে আমি নেট আনি আর কোন নেট আনে আমি এটা আপনাদের দেখাবো। আর একটা কথা, এই যে আমাদের পাখি, তো ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন যে এই হলুদ এক জোড়া আর নীল কালার এক জোড়া পাখি আনছে আমি। আরেকটা কথা, এই পাশে আমার এক জোড়া রানিং পেয়ার ছিল, তো রানিং পেয়ারের একটা উড়ে গেছে। তো এদিন কি আমি খাবার দিতে গেছি, তো খাবার দিতে যে আমার এক জায়গায় আটকে রয়েছে খাঁচাটা, আটকে থাকাতে পাখিটা বার হয়ে গেছে, একটা বার হয়ে গেছে। তো কিছু করার নাই, সেজন্য আমি আরেক জোড়া পাখি নিয়ে এসেছি, আরেক জোড়া নতুন পাখি। আর আরেকটা কথা দেখাই, এটা আমার ওই পেয়ারের একজোড়া বেবি, একজোড়া হয়েছিল, একজোড়া ভিতরে একটা মারা গেছে আর এই একটা আছে, একটা নাম দিছি, এটার একটা নাম আছে, তোমার নাম দিছি আমি লিলি, দেখেন। তো এটা রেখে দিই। আর ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন যে ওই পাশে আমি ঘুঘু আনছি, একজোড়া ঘুঘু আনছি। ঘুঘু আনার কয়েকদিন পরে এই ডিম দিছে ঘুঘু, তো এখন ওমে আছে। আর আমাদের ভিডিওটা করে দিয়েছে কাউসার ভাই, আর কাউসার ভাই অনেক অসুস্থ, তারপর আমি জোর মোর করে ওটা ক্যামেরা ধরাই দিছি। তো আপনারা কাউসার ভাইয়ের জন্য দোয়া করবেন, আর দেখতে দিতে পারতেছেন। তো আপনারা তো দেখলেন আমার নতুন পাখি এবং নতুন ঘুঘু। তো এখন আমি যাব নেট কিনতে।
ভিউয়ার্স আমি নেট নিয়ে এসে ফেলেছি, আর আমি নেট এনেছি জাম্বুয়া থেকে। তো আমাদের বাসার পাশেই, দোয়া করবেন যেন আমি কমপ্লিট করতে পারি খাঁচাটা। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।